শহর থেকে খানিকটা দূরে মেটো পথের ধারে এই যে ঘাসের উপর বসমান, সেই সাথে শুনছি কবিতা, আঞ্চলিক কবিতা আমাদের প্রিয়তমদার কণ্ঠে। ইচ্ছে করলে যদি ভুলে যাওয়া যায়, ফাহাদ মিয়ার লিখিত কবিতা এবার আমরা শুনতে চলছি। শুরু করেন। ধন্যবাদ আনিসদা। শুরু করছি ফাহাদ মিয়ার লিখা। ইচ্ছা করলে যদি ভুলে যান যাইতো, তাইলে আর তোমার অভাবে আমার ভিতরটা খা খা করতো না। তোমারে ভুলে যাইতাম, ভুল করে আবার কোনোদিন তোমারে মনে করতাম না। আমি তো শুধু ইচ্ছা করলে তোমারে ভালোবাসতে পারি, আরো অনেক বেশি ভালোবাসতে পারি। ভুইলা যাইতে যে পারি না, ভুইলা যাউন যে আমার সাধ্যে নাই। যে মানুষটা চলে যাওয়ার পরে ভিতরটা খালি খালি লাগে, তারে কি ইচ্ছা করলে ভুইলা যাউন যায়? কও। মাইনসে খালি কয় যে ভালোবাসে না সেই সাইরা চইলা যায়, তারে ভুইলা যা, তার লাগার কান্দিস না। মাইনসেরে কেমনে বুঝাইমু? আমি তো তোমারে ভালোবাসি, তোমারে ভুইলা যামু কেমনে? আচ্ছা, তোমার মতো যারা ভালোবাসি কইয়াও ছাইরা চইলা যায়, তারা কি ভালোবাসতে জানে? যদি ভালোই বাসে তাহলে ভুইলা যায় কেমনে? আমার কি একবার কইবা যে তুমি কথা না কইয়া থাকবার পারতা না? একবার দেখার জন্য ছটফট করতা? সেই তুমি আজ বিচ্ছেদের 3 মাস ধরিয়া কেমনে ভুলা থাকো? তোমার কি আমারে মনে পড়ে না? একটু কি খারাপ লাগে না? আমারে ছাইরা গিয়া আজ কার বুকে মুখ লুকাইছো? কার লাগে আমারে কষ্ট দিয়া তুমি চইলা গেলা? কারে পাইছো? কারে পাইয়া এখন আর আমারে মনে পড়ে না? একবার কি কইবা? তুমি তো আমারে ভুইলাই গেছো, তাই তোমার কষ্ট হয় না। কিন্তু তোমার লাইগা আমার খালি কষ্ট জমিয়া পাহাড় হয় বুকের মধ্যে। আমি তো আর তোমার মতো ভুইলা যাইতে পারি না। আমি তো তোমারে ভালোবাসছিলাম, অভিনয় তো করি নাই। তাই ইচ্ছা করলেই ভুইলা যাইতে পারি না। এইভাবে বিচ্ছেদের 3 মাস কেন, 3 যুগ পার হইলেও হয়তো কোনোদিন তোমারে ভুইলা যাওন হইব না। কারণ ভুইলা যাওনের স্বভাব আমার রক্তে নাই। ভুইলা যাওনের স্বভাব আমার রক্তে নাই, আমার রক্তে নাই।